বন্ধুরা, একটি গরিব ও খুবই ক্ষুধার্ত বিড়াল রাস্তার পাশে পড়ে থেকে একটি নোংরা আইসক্রিম খাচ্ছিল, কিন্তু অপরদিকে দুইটি বড়লোক বিড়াল সেটা থেকে খুবই হাসাহাসি করলো। আর যেটা থেকে গরিব বিড়ালটি খুবই কষ্ট পেল এবং সে খুবই কান্না করতেছিল। সে ভাবলো সে মানুষের কাছে ভিক্ষা করবে, কিন্তু কেউ তাকে ভিক্ষা দিল না। আর তারপর সে ভাবলো সে বিভিন্ন কাজ করে টাকা উপার্জন করে তারপর তার ফেভারিট আইসক্রিম খাবে, এবং সে যেই ভাবনা সেই কাজ, সে বিভিন্ন কাজ শুরু করে দিল, রেস্টুরেন্টের কাজ এবং আরো অনেক কাজ শুরু করে দিল। আর এমন ভাবে কাজ করতে করতে সে অনেক টাকার মালিক হয়ে গেল এবং সে অনেক টাকা উপার্জন করলো। তারপর সে একটি আইসক্রিমের দোকান কিনে নিল এবং সেখানে বসে বড় বড় মজার আইসক্রিম খাচ্ছিল। আর সেখানে দেখতে পেলো এক গরিব লোককে, সে তাকে ধরে গিয়ে আইসক্রিম দিল এবং এখানে সেই দুই বড় লোক বিড়াল ছিল, যারা তাকে সুদবুটে দেখে পুরো অবাক হয়ে গেল। বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে এটা শিখতে পারলাম কোনো গরিব লোককে দেখে হাসি ঠাট্টা করা উচিত না, পারলে তার সাহায্য করা উচিত। কিন্তু তুমি তো আমার সাহায্য করছো না, তুমি এখন কি করছো? চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দাও।